জগদ্ধাত্রী পুজোর নবমীর সকালে পাখিকে স্কুল থেকে আনার সময় এক চক্কর মন্দিরে ঘুরে এলাম। তো সেখানে পুজোর যোগাযন্ত্র চলছে, এক্ষুনি নাকি পুজোতে বসবে। তো পাখিকে স্কুল থেকে আনার সময় ও দেখে এসছে মন্দিরে কাজকর্ম চলছে, পুজোর ঢাক বাজছে, মাইকে গান হচ্ছে। বাড়িতে এসে তার কিছুতেই মন লাগছে না কোনো কাজে। চটজলদি খেয়ে দিয়ে তাকে স্নান করিয়ে রেডি করিয়ে নিয়ে চলে এলাম মন্দিরে। আর বাড়ির পাশেই পুজো হচ্ছে, বাড়িতে কি কারো মন বসে? এই পুরোহিত মশাই পাখির পরিচিত, ওকে যেখানেই দেখে সেখানেই আদর করে। তো অনেক দিন পর আজকে দেখা হলো, দেখা হওয়ার পরই ওই যে একটা প্রসাদ দিয়ে দিল হাতে। আর মন্দিরে আসা মাত্রই পাখিকে এই প্রণামী বক্সে কিছু না কিছু ফেলতেই হবে, এই জন্য বাড়ি থেকেই সে গুছিয়ে গেছে নিয়ে এসেছে বাবার কাছ থেকে। কোনো মতে রান্না করে পাখিকে গুছিয়ে নিয়ে এসেছি এখানে। আসলে আমারও ভালো লাগছিল না, পুজোর একটা আমেজ নতুন করে তৈরি হয়েছে, কেনই বা আজকের দিনে বাড়িতে থাকবো। আর ঢাকের আওয়াজটা শুনে পাখি যেন আরও পাগল হয়ে যাচ্ছে, কতক্ষণে মন্দিরে এসে পৌঁছবে। পাখি এখন দাঁড়িয়ে আছে, তার একটু নিজে হাতে ঢাক বাজাতে ইচ্ছে করছে, সেটা পারমিশনের জন্যই দাঁড়িয়ে আছে। এবার মাম্মাম বলবে, তারপরে এই কাকুটা বলবে, তারপরে না সে সেখানে হাত দিতে পারবে। তো মাম্মামের দিকে একবার তাকাচ্ছে, এই কাকুর দিকে একবার তাকাচ্ছে। তো এই করতে করতে অবশেষে কাকু পারমিশন দিল যে সে ঢাক বাজাতে পারবে, তার জন্যই সে এখন এত খুশি। প্রত্যেকটা বিশেষ দিনে বা এই পুজো পার্বণের দিনে এই পাথরের মূর্তিগুলোর মধ্যে যেন প্রাণ অনুভব করা যায়। তো আমাদের এই পুজোর পরদিন হবে ফাংশন। তো পাখিকে চেষ্টায় আছি কিছু একটা করতে দেওয়ার, জানি না ও লাস্ট অবধি করবে কিনা, আমার ইচ্ছে আছে। আর এই ঢাক বাজাতে পেরে পাখি প্রচণ্ড খুশি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন ঠুকুর ঠাকুর আওয়াজ নিশ্চয়ই তোমরা পাচ্ছ। আসলে ওখানে প্যান্ডেল তৈরি হচ্ছে, সন্ধেবেলা আছে জমজমাটি অনুষ্ঠান, অবশ্যই একদিন পরে। পাখির এই মিশুক স্বভাবটা আমার খুব বেশি ভালো লাগে। ও যেখানেই যাক না কেন সেখানেই কোনো না কোনো বন্ধু ঠিক পাতিয়ে নেয়। ওই যতটুকু সময় থাকেও ততটুকু মুহূর্তের জন্যই। যেহেতু বাড়ি থেকে রান্নাবান্না সব সেরে এসেছি, এজন্য বাড়িতে যাওয়ার অতটাও তাড়া ছিল না। আর এই যে পাখি ঠিক তার বন্ধু পাতিয়ে নিয়েছে, তার থেকে বয়সে বড় হোক বা ছোট, সে ঠিক ওইটুকু সময়ের জন্য সঙ্গী ঠিকই গুছিয়ে